নমস্কার বন্ধুরা, পেটুকবাবুর রান্নাঘরে স্বাগত আপনাদের। আমি সুব্রত আবার চলে এসেছি আপনাদের কাছে দারুণ এক রেসিপি নিয়ে, চিকেন চাপ। রেস্টুরেন্টে তো সবাই খেয়েছেন চিকেন চাপ, আজ বাড়িতেই বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের স্বাদে চিকেন চাপ। চলুন শুরু করা যাক। চিকেন চাপের জন্য নিয়ে নেব একটু বড় সাইজের 600 গ্রাম চিকেন। প্রথমে চিকেনের পিসগুলো ছুরি দিয়ে হালকা হালকা করে কেটে নেব, যাতে মশলাগুলো ভালো করে ভেতরে ঢোকে। ম্যারিনেট করার জন্য নিয়ে নেব টিস্পুন জিঞ্জার গার্লিক পেস্ট, 1 টিস্পুন বিরিয়ানি মশলা, 1 চা চামচ জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি গুঁড়ো, 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রেড চিলি পাউডার, 50 গ্রাম কাজু ও 25 গ্রাম পোস্ত বাটা, 3 চামচ তেল। ভালো করে মশলাগুলো চিকেনের সঙ্গে মিশিয়ে 20 মিনিট ঢেকে রেখে দেব। কড়াইতে 3 চা চামচ তেল ও 50 গ্রাম বাটার নিয়ে নেব। চিকেনগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চিকেনগুলো একটি পাত্রে তুলে নেব। কড়াইতে 2 চামচ বাটার নিয়ে নেব। বাটার গরম হলে চিকেন ম্যারিনেট করা বাকি মশলাটা কড়াইতে দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার পর খানিকক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অল্প আঁচে 10 মিনিট ঢেকে রেখে দেব। দশ মিনিট পর আপনার চিকেন চাপ তৈরি হয়ে গেছে। বাড়িতে তৈরি করে দেখুন, দারুণ স্বাদের হয়েছে।
বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।